আমি মনে করি হাসিনার পতন হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের পরিকল্পনায়। যে পরিকল্পনার কাছে পৃথিবীর কোন পরিকল্পনাই টেকে না। মানুষ অনেক ষড়যন্ত্র করে, অনেক অহংকারী হয়ে যায়, অনেক দাম্ভিক হয়ে যায়, কিন্তু আল্লাহ তাআলা শুধু নাড়া দিয়ে দেন, কাইত হয়ে পড়ে যায়। হয়েছে না সেটা? দেখেন, আমি আজকে আপনাদের আসার সময় ভাবতেছিলাম যে কি বলবো, এত কথা যে কোনটা রেখে কোনটা আসলে আগের গুলি বলবো না এখন যেগুলি হইতেছে এইগুলো বলবো, এটা ভাবতেছিলাম। আসলে এমন একটা জিনিস এই দেয়া, মানে এর বিরুদ্ধে যদি দিন রাত বলতে থাকেন কোনোদিন এই কথা শেষ হবে না। মানে এত অপকর্ম করছে। দেখেন, ৮ সালে যে নির্বাচনটা হয়েছিল, কথাটা ভালো করে শুনে যান। আজকে এই মাইকের শব্দ যতদূর যায় সেই অঞ্চলের ভাইদের কাছেও আমি অনুরোধ করব আমার এই কথা শোনার জন্য। প্রথম কয়েকটা বিষয় আমি কথা বলবো। ১ নাম্বার বলবো, জামাত কি করতে চায় এই বাংলাদেশে, জামাতের বিরোধিতা কেন করে অনেকেই, আর হাসিনা বাংলাদেশের ক্ষমতায় এসে জামাত নির্মূলের পরিকল্পনা কেন গ্রহণ করলেন, হাসিনা ক্ষমতায় এসে দেশপ্রেমিক সেনাবাহিনীর সব দক্ষ কর্মকর্তাদেরকে কেন হত্যা করার মিশন নিলেন, কেন তারা আলেম ওলামাদেরকে হত্যা করার পরিকল্পনা করলেন। এর মূল কারণ ছিল তারা ক্ষমতায় আসার পর থেকে তারা এই ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য, পার্মানেন্ট করার জন্য কয়েকটি কাজ করেছে। ১ নাম্বার কাজ করেছে, ক্ষমতায় আসাটাই ষড়যন্ত্রের মাধ্যমে এসেছে। ৮ সালের ২৯শে ডিসেম্বর যে নির্বাচন হয়েছিল, এই নির্বাচন ছিল ফখরুদ্দিন মঈনুদ্দিনদের সাথে ভারত এবং হাসিনার ত্রিপক্ষীয় সমঝোতার একটা নির্বাচন। যদিও এগুলো পুরনো কথা, কিন্তু পুরনো কথা মাথায় রাখতে হবে। এই নির্বাচন ছিল ষড়যন্ত্রের নির্বাচন, যার কারণে এমন ভাবে নির্বাচনটা সাজানো হয়েছিল যাতে 2/3 বেশি আসন পেয়ে শেখ হাসিনা সংবিধানকে ছিন্ন ভিন্ন করে যা খুশি তাই করার একটা বৈধ অধিকার তারা পাওয়ার একটা নির্বাচন করেছিল। জনগণকে বলতো আইনে আছে, আমরা কি করব, কিন্তু আইনটা করছে কি অন্যায়ভাবে না, আইন দেখুন ন্যায়ভাবে করছিল। যার কারণে ক্ষমতায় আসার পরেই প্রথমেই আপনাদের এই পাশেই বিডিআরের হেডকোয়ার্টার পিলখানায় দেশপ্রেমিক সেনাবাহিনীকে গুলি করে হত্যা করা হয়েছে। ২ নম্বর, জামাত নেতৃবৃন্দকে ইসলাম নির্মূলের মিশন নিয়েছে। পার্মানেন্টলি ক্ষমতায় থাকতে হলে ইসলাম নির্মূল করতে হবে, ইসলাম নির্মূল করতে হবে। এই ইসলাম নির্মূলের মিশন নিয়েই তারা বাংলাদেশে জামাত নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছে। তারা যত বিচার করেছে সকল বিচার একটা একটা করে অবৈধ হচ্ছে। ইতিমধ্যেই আপনারা দেখেছেন ২১শে আগস্টের গ্রেনেড হামলা মামলার এই বিচারকে হাইকোর্ট অবৈধ ঘোষণা করেছে। আরো বহু মামলা থেকে বিরোধী দলের নেতা কর্মীদেরকে অব্যাহতি দেওয়া হচ্ছে। তার মানে এই মামলাগুলি করা হয়েছিল অবৈধভাবে। কিন্তু ষড়যন্ত্রকারীরা যে ষড়যন্ত্র করে সেই ষড়যন্ত্রের ফাঁদে কিন্তু তাদেরকেই পড়তে হয়। যে ট্রাইব্যুনালে জামাত ইসলামের আমির, বিশ্ব রাজনীতির অন্যতম প্রাণ পুরুষ
শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীকে হত্যা করা হয়েছে, আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে ফাঁসি দেওয়া হয়েছে, শহীদ কামালুজ্জামানকে হত্যা করা হয়েছে, শহীদ আব্দুল কাদের মোল্লাকে হত্যা করা হয়েছে। সেই ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। ইতিমধ্যেই গ্রেফতার হয়েছে অনেকেই। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো, শেখ হাসিনা ভারতে বসে লম্ফ জম্ফ করছেন, এই মহিলাকে গ্রেফতার করুন, ধরে এনে এই ট্রাইব্যুনালে বিচারের মাধ্যমে ফাঁসি কার্যকর করতে হবে। ইতিমধ্যেই শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে বিচার শুরু হয়ে গেছে ওই ট্রাইব্যুনালে। কাজেই অহংকার কোন সময় কারোর জন্যই ভালো ফল দেয় না, বাড়াবাড়ি কোন সময় কারোর জন্য কল্যাণকর হয় না। দাম্ভিকতাকে আল্লাহ তাআলা ভালোবাসেন না।